হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু শুক্লার পাঁচমিশালি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজ আমি সেই সকাল সকাল বেরোচ্ছি। এখন বেলা 11টা বাজে, এখন বেরোবো আমি। তো আজ যাচ্ছি, কোথায় যাচ্ছি ঠাকুর দেখতে, আর কোথায় খাওয়া দাওয়া করবো সেটাও আপনাদের দেখাবো। চলুন। কেমন লাগছে আমায় অবশ্যই জানিও একটু। তো এবার বেরিয়ে পড়লাম। শোনা যাচ্ছে কোথায় যাবো? সল্ট লেক, তাই তো? মামা বাড়ি যাবে? হ্যাঁ চলো, মামা বাড়িতেই চলো। लस्सी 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 तंदूरी चाय तंदूरी चाय तंदूरी चाय स्मोक बिस्किट लस्सी खाओ लस्सी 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 ठंडा ठंडा। এটা হচ্ছে সুরতি সংঘ। এখন ছেলে সবাই তো খাবে, যেটা কি ভিড় রে বাবা, উফ। তো বাবা কোথায় গেল দেখতে পাচ্ছি না তো। বাইক নিচে ছেপে গিয়ে নিচে পড়লো। কোথায় উঠলাম কোথায় নামছি অনেকটা। ফ্রেন্ডস, আমরা এখন এসেছি গ্লোবসিল ক্রিস্টালে। এটা হচ্ছে সেক্টর 5, সল্ট লেক সেক্টর 5-এ। আর আমরা খাবো কোথায় বল? স্লাইফক্সে আমরা খাবো। চলুন আমরা দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। জায়গাটা খুব সুন্দর না? সেক্টর 5-এ। খিদে পেয়েছে আর পারছি না। এখন কটা বাজে? আর 4টে বাজে বলো না? খুব সুন্দর জায়গাটা দেখুন। এই যে স্লাইফক্সে ঢুকছি, সুন্দর।
আমরা বসে পড়েছি এখন স্লাইফক্সে। দেখা যাক কি অর্ডার করি আমরা। একটু খুব এখানে আওয়াজ শুনতে পাওয়া একটু অসুবিধা হচ্ছে। তো আমরা অর্ডার করেছি চিকেন চেট্টিনার, আর দিয়েছি হচ্ছে ভেটকি টিক্কা মশালা, স্টেক দিয়েছি, গ্রিল ফিশ ফিলেট সার্ভড উইথ গ্রিল ভেজিটেবল অ্যান্ড ক্রিমি ম্যাশ পটেটো ইন লেমন পেপার ব্যাটার সস। এখানে অনেক কিছুই আছে। তো আপনারা এখানে আসতে পারেন, খুব সুন্দর এখানে অ্যাম্বিয়েন্সটা, খুব সুন্দর। ভেতরটা দেখুন, ভীষণ সুন্দর অ্যাম্বিয়েন্স। খুব খিদে পেয়েছে, খিদেই সবার পেট ঠুচু করছে, তাই না মা? খুব খিদে পেয়ে গেছে, এখনো খাবার আসেনি, খাবার আসছে, তত ওয়েট করি। উফ, শেষ পর্যন্ত খাবারটা এসে গেছে। বাপরে বাপ, আর পারছিলাম না, অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম। তো যাই হোক, তার সাথে পরাঠা, এটা হচ্ছে মানে পরাঠা আছে, আর এটা হচ্ছে ফিশ ফিলে উইথ ম্যাশ পটেটোস, এটা হচ্ছে জিরা রাইস, ভেটকি এটা হচ্ছে মশলা, ভেটকি টিক্কা মশালা। এবার খাবারে ঝাঁপিয়ে পড়ি। হ্যাঁ, খিদে পেয়েছে, অনেকক্ষণ খিদে পেয়েছে, শুরু করছি। তো স্টার্ট করলাম খাওয়া। চিকেন চেট্টিনার আর পরাঠার সাথে স্টার্ট করলাম। আর মেয়েরও প্রচণ্ড খিদে পেয়েছিল, ব্যাস শুরু করে দিয়েছি। এটা খাচ্ছি জিরা রাইস উইথ ভেটকি টিক্কা মশালা। খাবার ভীষণ ভীষণ ভালো, আর কোয়ান্টিটিও খুব ভালো। এটা হচ্ছে গোলাপ জামুন, চিজ কেক, ডেজার্ট, আর এটা হচ্ছে চকলেটের একটা ডেজার্ট আছে। এটার নামটা অনেকটা বড় ছিল, তো ভুলে গেছি। যাই হোক, এত নাম মনে রাখতে পারি না। দারুণ খেতে। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, এবারে বাড়ি যাওয়ার পালা। আজ নবমীর দিন খাওয়া দাওয়া করতে বেরিয়েছিলাম। তো যাই হোক, তো ফ্রেন্ডস বেরিয়ে গেছি খাওয়া দাওয়া করে। নবমীর খাওয়া দাওয়া হয়ে গেল, এবার বাড়ি চলবো। আর কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করছে না, অনেক ভিড় হবে সব জায়গায় এখন। তো দেখা হবে আবার নেক্সট ব্লগে। ওকে, টাটা।